আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ আমার রান্নাঘরে আপনাদের জন্য থাকছে হাফ মুন পাই রেসিপি। এটি কিন্তু ইফতারে জমে ওঠার মতো রেসিপি। রমজানে একদিন বানিয়ে অনেক দিন সংরক্ষণ করে খেতে পারবেন। এই পাইগুলো উপর দিয়ে যেমন মুচমুচে, ভিতরে তেমন সফট আর পুরে ভরা। চলুন আমরা দেখে নিই এই পাইগুলো কিভাবে বাসায় তৈরি করতে পারবো। প্রথমে আমাদেরকে হোয়াইট সস তৈরি করে নিতে হবে, আর তার জন্য দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বাটার। এই সসটা তৈরি করতে বাটার দিলে সবচেয়ে বেশি ভালো হয়। আপনারা তেল ব্যবহার করতে পারেন, তবে তেল দিলে এর ফ্লেভারটা বেশি ভালো পাওয়া যায় না। বাটার ভালোভাবে গলে যাওয়ার পর তাতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ময়দা। আপনারা আটাও ব্যবহার করতে পারেন। এখন ময়দা দিয়ে ভালোভাবে বাটারের সাথে মিশিয়ে নিব। কিছুক্ষণ সময় নিয়ে মিডিয়াম লো হিটে ময়দাটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। ময়দা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমরা দিয়ে দিব লিকুইড দুধ। আমার ময়দাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন তাতে দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ। এখন দুধটাকে ভালোভাবে মিশিয়ে নিব। মিডিয়াম লো হিটে ভালোভাবে জাল করে নিতে হবে। জাল করার এক পর্যায়ে যখন এই রকম ঘনত্ব চলে আসবে, তখন তাতে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। সেই সাথে দিয়ে দিব 1/4 চামচ গোলমরিচের গুঁড়া। এখন দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আর মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে আমাদের হোয়াইট সস। এখন তাতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটাকে কিছুটা মোটা মোটা করে কেটে রেখেছি, তাতে করে আমরা যখন পায়ের ভিতরে পুরটা দিব তখন পেঁয়াজটা খেতে ভালো লাগবে। এখন পেঁয়াজটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে আমি তাতে দিয়ে দিব একটি মাঝারি সাইজের আলু কুচি। আমি এই দিকে আলু কুচি ব্যবহার করছি, তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি এতে ব্যবহার করতে পারেন। এখন আলুটাকেও সবগুলো উপকরণের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে সবগুলো উপকরণের সাথে আলুটাকে ভালোভাবে কষিয়ে নিব। ভিউয়ার্স, প্রায় 4-5 মিনিট সময় নিয়ে আমি আলুটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আলুটাকে আমি আবারও ভালোভাবে নেড়ে দিচ্ছি। নাড়া হয়ে গেলে এতে আমি দিয়ে দিব বেশ কিছু উপকরণ। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন রসুন বাটা, আর দিচ্ছি হাফ টি স্পুন আদা বাটা। সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন ধনে গুঁড়া, আর দিচ্ছি হাফ টি স্পুন জিরা গুঁড়া। এখন সবগুলো উপকরণ আবারও ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে আমি কিছু উপকরণ দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি শেরেড চিকেন। আদা, রসুন বাটা, লবণ আর সামান্য গোলমরিচ দিয়ে মুরগির বুকের মাংস সিদ্ধ করে নিয়েছিলাম। তারপর এটাকে ঠান্ডা করে আমি হাতে টুকরো করে নিয়েছি। এখন তাতে দিয়ে দিচ্ছি হাফ কাপ ক্যাপসিকাম। সেই সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ। আমি সম্পূর্ণ ঝালটা কাঁচামরিচ দিয়েই করব। আপনারা চাইলে এতে কাঁচামরিচের পরিবর্তে গুঁড়ামরিচও ব্যবহার করবেন, তবে এতে আমি হলুদ আর গুঁড়ামরিচ ব্যবহার করব না। আর সর্বশেষ দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। আমি মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে আর 5 মিনিট রান্না করে নিব। ভিউয়ার্স, ফিরে আসবো 5 মিনিট পর। আমার পুরটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি তাতে দিয়ে দিব পরিমাণ মতো ধনেপাতা কুচি। তবে এটা সম্পূর্ণ অপশনাল, আপনাদের ভালো না লাগলে নাও দিতে পারেন, তবে দিলে ভালো লাগবে। তবে এই পুরটা কিছুটা আঠালো হয়। সবজিগুলো একেবারে সিদ্ধ করে ফেলা যাবে না, এই অবস্থায় চুলা থেকে নামিয়ে ফেলতে হবে। এখন আমি পুরটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। চলে যাব তার পরবর্তী ধাপে। হাফ মুন পায়ের উপরের আবরণের জন্য আমাদের একটি ময়দার খামির তৈরি করতে হবে। আপনি এই খামির তৈরির জন্য আটাও ব্যবহার করতে পারবেন, তবে ময়দা দিয়ে সবচেয়ে ভালো হয়। এখন তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ চিনি। চিনি পরিমাণের চেয়ে বেশি ব্যবহার করবেন না, তাহলে মিষ্টি হয়ে যাবে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রেগুলার রান্নার তেল। আপনি তেলের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারেন। পানিটা যখন ফুটে উঠবে তখন তাতে দিয়ে দিব 1 কাপ ময়দা। সাধারণত যাদের ময়দার খামির করতে গেলে পানির পরিমাণ বেশি বা কম হয়ে যায়, তাদের জন্য বলছি 1 কাপ পানিতে 1 কাপ ময়দা বা আটা দিবেন। তাহলে আর খামির নরম বা শক্ত হবে না, একেবারে পারফেক্ট হবে। আমার খামিরটা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব।
ভিউয়ার্স, ঠান্ডা করে হাত দিয়ে ভালোভাবে আমি এটাকে মতে নিচ্ছি। আর মতার কাজটা কিন্তু অবশ্যই ভালোভাবে করে নিতে হবে, যাতে করে ডোটা অনেক মসৃণভাবে স্মুথ হয়ে যায়। তারপর আমি লেচি কেটে নিলাম। লেচি থেকে একটি লেচি নিয়ে এখন এটাকে আমি রুটি বলে নেব। আর রুটি কিভাবে তৈরি করতে হয় সেই সম্পর্কে আমাদের সকলের ধারণা আছে, তাই এই অংশটা আমি স্কিপ করলাম। আমি রুটি তৈরি করে নিয়েছি। এখন রুটিটাকে একটি কৌটার ঢাকনা দিয়ে ছোট ছোট টুকরো করে নেব। আপনি কুকি কাটার গ্লাসের মুখ দিয়েও কেটে নিতে পারেন। আপনাদের যে সাইজ পছন্দ সেই অনুযায়ী আপনারা কেটে নেবেন। আর হ্যাঁ, রুটিটি খুব ভারী হবে না, আবার খুব পাতলাও হবে না। আমরা বাসায় যেভাবে রুটি তৈরি করি ওই রকমভাবে রুটিটাকে তৈরি করে নিতে হবে। একে একে সবগুলো রুটি কাটা হয়ে গেছে। এখন তৈরি করে নিব হাফ মুন পাই। এখন একটি রুটি নিয়ে তার মধ্যে আমাদের সেই তৈরি করা পুরটা দিয়ে দিব। আর পুরটাকে কিন্তু অবশ্যই ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। পুরটা খুব বেশি দেবে না, তাহলে আবার সাইডগুলো ভালোভাবে সিল করতে পারবেন না। যেহেতু আমরা এগুলোকে ডুবো তেলে ভাজবো, তাই সাইডগুলো খুব ভালোভাবে সিল করে দিতে হবে। যাতে ভালোভাবে সিল হয়ে যায় তাই আমি সামান্য পানি দিয়ে দিলাম। তাতে করে খুব ভালোভাবে সিল হয়ে যাবে, তেলে দিলে আর ছুটে আসবে না। আমি আবারও বলছি, ভালোভাবে সিল করে নিতে হবে, তা না হলে ভাজার সময় ভিতর থেকে পুর বেরিয়ে আসতে পারে। সিল করা হয়ে গেলে তৈরি হয়ে যাবে আমাদের একটি হাফ মুন পাই। ভিউয়ার্স, এই তো তৈরি হয়ে গেছে আমাদের একটি হাফ মুন পাই। একে একে সবগুলো পাই আমি এইভাবে তৈরি করে নিব। ভিউয়ার্স, আমার সবগুলো পাই তৈরি হয়ে গেছে। এখন চলে যাব তার পরবর্তী ধাপে। পাইয়ের উপরের আবরণের জন্য আমি নিয়ে নিয়েছি একটি ডিম। তাতে দিয়ে দিচ্ছি সামান্য ব্ল্যাক পেপার আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিব। অবশ্যই ভালোভাবে ফেটিয়ে নেবেন যাতে ডিমের সাদা অংশ ও কুসুম ভালোভাবে মিশে যায়। আমার ডিমটা ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এখন এই ফেটানো ডিমে দিয়ে দিব একটি পাই। দিয়ে ভালোভাবে আমি চুবিয়ে নিব। ভালোভাবে চুবিয়ে আমি পাইগুলো তুলে নিব। আর তুলে আমি এগুলোকে ব্রেড ক্রাম্বে ভালোভাবে গড়িয়ে নিব। অবশ্যই ভালোভাবে ব্রেড ক্রাম্বে গড়িয়ে নেবেন, যাতে করে সব জায়গায় ভালোভাবে ব্রেড ক্রাম্ব লেগে যায়। আর আমি এই কাজগুলো কিভাবে করছি আপনারা দেখে নেন। আপনারা এই কাজগুলোর সাথে আগে থেকেই পরিচিত। এই তো তৈরি হয়ে গেছে আমাদের একটি হাফ মুন পাই। আজ আমি একবার কোট করেছি, তবে আপনারা দুইবারও কোট করে নিতে পারেন। একে একে সবগুলো পাই আমি তৈরি করে নিয়েছি। আজ আমি দেখাবো আপনারা কিভাবে ফ্রোজেন করবেন। তার জন্য আমি 5 ঘন্টা রেখে দেব এগুলোকে ডিপ ফ্রিজে। ফিরে আসবো 5 ঘন্টা পর। ভিউয়ার্স, ফিরে আসলাম 5 ঘন্টা পর। পাইগুলো এখন অনেকটাই আগের থেকে শক্ত হয়ে গেছে। এখন আমি এয়ারটাইট বক্সে রেখে দিচ্ছি। এখন একটার উপর একটা রাখলেও কোনো সমস্যা হবে না, যেহেতু পাইগুলো শক্ত হয়ে গেছে। এখন আর একটার গায়ে একটা লাগবে না। এই পাইগুলো আমরা 15 থেকে 1 মাস সংরক্ষণ করে খেতে পারবো। তবে আলুর জিনিস বেশি দিন ফ্রিজে রাখলে সেটা খেতে ভালো লাগে না। চলুন ফ্রোজেন কিছু পাই আমি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। তার জন্য আমি আগে থেকে চুলায় তেল বসিয়ে রেখেছিলাম। আর তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এখন একে একে দিয়ে দিচ্ছি পাইগুলো কখনো উত্তপ্ত আঁচে দিবেন না, তাতে করে পায়ের উপরে যে আমরা ব্রেড ক্রাম্বের লেয়ার দিয়েছি সেটা পুড়ে যাবে, দেখতে সুন্দর দেখাবে না। আর একটি পাত্রে একসাথে অনেকগুলো পাই দিবেন না, তাতে করে ভাজাটা ভালো হবে না। এক সাইড যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন অপর সাইড উল্টিয়ে দিতে হবে। যেহেতু আমাদের ময়দা ও ভিতরের পুরটা সবকিছু আগে থেকে রান্না করা ছিল, তাই বেশি সময় নিয়ে ভাজার দরকার নেই। শুধুমাত্র উপরের আবরণটার কালারটা সুন্দর চলে আসলে আমরা চুলা থেকে তুলে ফেলবো। আমার হাফ মুন পাইগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে তুলে ফেলছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ভেজে নেবেন। চলুন আমি আপনাদেরকে একটি পাই ভেঙে দেখাচ্ছি। এটা কতটা যে জুসি আপনারা চিন্তাও করতে পারবেন না। আপনারা বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন এটা কতটা সুস্বাদু। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সবাই ভালো থাকবেন। দেখা হবে আগামীতে নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।